वेलकम फ्रेंड्स, तुम्हारे सकल के स्वागत जाची। फ्रेंड्स, क्लसटा हो 14 नम्बर क्लस फ्रम जिके इंडियन हिस्ट्री। तुम्हारा जरा आसन्न एल डी सी और एम टी एस त्रिपुरा एक्सामे बसते जा क्लसगुली तुम्हारे खूब ही गुरुत्वपूर्ण। एर आगे हमें इंडियन हिस्ट्री थे 13 क्लस, भारत संविधान एवं भूगोल के किचु क्लस करिए। तुम्हारा जरा देखनी हमारे चैनल प्ले लिस्टे भिजिट कर अवश्य देखे ने, ठीक है। ताछड़ा गतकाल के क्योंकि तुम्हारे खूब एक गुरुत्वपूर्ण क्लस करिए जॉब ओरिएंटेड क्वेश्चन फॉर एल डी सी एंड एम टी एस एक्साम। वही क्लसटी तुम्हारा जरा अटेंड करनी अवश्य क्लसटी देखे ने, चैनल प्ले लिस्टे भिजिट कर देखे ने। चैने तुम्हारा एक घाटाघाटी कर देखो तुम्हारे और गुरुत्वपूर्ण अनेकगुलो क्लस पे जा, ठीक है। चलो तो आजकल क्लसटर प्रथम क्वेश्चन की देखो, ये क्लसटा हमारा कि हरप्पा और सिंधु सभ्यतार ऊपर किछु क्वेश्चन तुम्हारे दिए देव, ठीक है। विस्तारित आलोचना करब ना, जस्ट एम सी क्यू रूपे क्वेश्चन और आंसर तुम्हारे दिए देव, क्यों तुम्हारे विस्तारित एक् आलोचना करार समय नहीं। एग्जाम पर विस्तारित जो क्लस करब विस्तारित आलोचना करब, ठीक है। एन जस्ट उत्तर और प्रश्न तुम्हारे दिए देव, तुम्हारा घरे मुखस्त कर नो, ओके। हाथे समय क्योंकि हमारे और बेसि दिन नहीं। हाँ, प्रथम क्वेश्चन देखो, प्राचीन प्रस्तुर युगर मानुष छें, प्राचीन प्रस्तुर युगर मानुष छें कि चार्टि अपशन मध्य चार्टि अपशन आज देखो, सेम एम सी क्यू रूपे क्योंकि तुम्हारे एग्जामे सेम भाव थको। हाँ, नेग्रिटू जातिभुक्त, हाँ नेग्रिटू जातिभुक्त छें प्राचीन प्रस्तुर युगर मानुषा, ठीक है। और तुम्हारा तो आशा करी सकले जेने गे तुम्हारे एग्जाम क्योंकि दो भार्सन होते जा, सेम बेंगुली और सेम इंग्लिश भार्सन, ये क्योंकि क्वेश्चन पत्रगुल तुम्हारा थक एम सी क्यू रूपे। हाँ, आशा करी सकले जेने गे तुम्हारा, जदिव हमारा प्रथम दिखे कथा ही इसमाम जो दूटी भार्सन ही क्योंकि एग्जाम क्वेश्चन पेपर थको, ओके। चलो दो नम्बर क्वेश्चन की देखो, प्राचीन प्रस्तुर युगे मानुष प्रधान उपजीविका छिल, प्राचीन प्रस्तुर युगे मानुषर प्रधान उपजीविका कि छिल, प्रधान उपजीविका छिल पशु शिकार। हाँ, अपशन ए हो सठिक उत्तर, पशु शिकार। प्राचीन प्रस्तुर युगे मानुषर प्रधान उपजीविका छिल पशु शिकार, ओके। चलो तीन नम्बर क्वेश्चन की देखो, पशुपालन और कृषिकाज नाम प्रधान उपजीविका छिल, पशुपालन और कृषिकाज नाम प्रधान उपजीविका छिल कादेर, चारटी अपशन आछे, सठिक उत्तर कि हो जाबे, नवप्रस्तुर युगे मानुषदेर। हाँ, अपशन बी हबे सठिक उत्तर, नवप्रस्तुर युगे मानुषदेर पशुपालन और कृषिकाज छिल प्रधान उपजीविका, ओके। और तुम्हारा जरा चैने प्रथमवार भिजिट कर शिक्षा और चाकुर सम्बन्धी खोज खबर और विभिन्न कम्पिटिटिव एक्साम प्रिपारेशन अवश्य चैनल के सबसक्राइब कर पास अपशनल बेल्ट के प्रेस कर रखे। जदि तुम्हें एन कम्पिटिटिव एक्साम प्रिपारेशन बनाचो, ताछाड़ा जदि तुम्हें स्टूडेंट फ्यूचारों बनाबे तो अवश्य हमारे चैनल संगे थकबे, ओके। चलो परवर्ती क्वेश्चन देखो, चार नम्बर क्वेश्चन, क्वेटा शहर निकट अवस्थित छो, क्वेटा शहर निकट अवस्थित क्यों कौन सभ्यता छो, मेहरगढ़ सभ्यता। हाँ, अपशन ए हमें सठिक उत्तर, मेहरगढ़ सभ्यता। मेहरगढ़ सभ्यता कोथाई छिल, क्वेटा शहर निकट, ओके। क्वेश्चन किन्तु घूरिए आसते पारे, हाँ देखे नेबे भालो करे। चलो परवर्ती क्वेश्चन देखो, पाँच नम्बर क्वेश्चन, मेहरगढ़ सभ्यता गम और बार्ली चाष होत कत ख्रीष्ट पूर्वाब्दे बा कत सने छिल, एटा जे गम और बार्ली चाष होत, सठिक उत्तर हो जाबे ख्रीष्टपूर्व 5000 अब्दे। हाँ, 5000 अब्दे, हाँ ख्रीष्टपूर्व 5000 अब्दे मेहरगढ़ सभ्यतार गम और बार्लि चाष होत, ठीक है। चलो परवर्ती क्वेश्चन देखो, छ नम्बर क्वेश्चन, भारत प्राचीन सभ्यता कि छिल, खूब गुरुत्वपूर्ण क्वेश्चन किंतु, भारत प्राचीन सभ्यता छिल मेहरगढ़। हाँ, मेहरगढ़, अपशन सी हो सठिक उत्तर, मेहरगढ़ छिल भारत प्राचीन सभ्यता, ओके। चलो परवर्ती क्वेश्चन देखो, हमें प्रथम ही आज के क्योंकि आज के ना एखन थे क्लसगुलो और विस्तारित आलोचना होना, क्यों हमारे हाथों समय कम आस्ट क्वेश्चन और आंसर तुम्हारे दिए देव, तुम्हारा मुखस्त कर फेलो, ठीक है। आप टू एग्जाम पर्यंत, एग्जाम पर तो तुम्हारा सकले जो जेनरल नलेज हमारे क्लसर मेन सबजेक्ट हलो जेनरल नलेज और करंट अफेयर्स। जेनरल नलेजर क्लस कन्टिन्यू चलो, तक हमारा परवर्ती समय हाथों समय थको जो क्वेश्चन धरब से क्वेश्चनटार विस्तारित आलोचना करब फ्यूचारे जो, ओके। एन जस्ट क्वेश्चन और आंसर हाथों समय नहीं। चलो सात नम्बर क्वेश्चन, प्राचीन भारत कृषि सम्प्रदायर आविर्भाव घटे, प्राचीन भारत कृषि सम्प्रदायर आविर्भाव घटे कथा, सठिक उत्तर हो जाए बालुचिस्तान। हाँ, बालुचिस्तान
প্রাচীন ভারতে কৃষি সম্প্রদায়ের প্রথম আবির্ভাব ঘটেছিল বালুচিস্তানে। ওকে চলো পরবর্তী কোশ্চেনটা দেখো, 8 নম্বর কোশ্চেন। আর তার আগে তোমাদেরকে ইনফর্ম করে দিতে চাই, তোমরা সকলেই জানো যদিও প্রত্যেক দিন কিন্তু চ্যানেলের সঙ্গে নতুন নতুন দর্শক আমাদের যুক্ত হচ্ছ, তোমাদের উদ্দেশ্যে বলছি যে আমরা কিন্তু এলডিসি এমটিএস এক্সামের জন্য তিনটি পপুলার বুক, খুব তিনটি বেস্ট বুক তোমাদের আমরা পাবলিশ করে দিয়েছি, সকলেই বাই করে নিয়েছ। এখন পর্যন্ত কিন্তু প্রায় 3000 ক্যান্ডিডেটের উপরে বাই করে নিয়েছ। হ্যাঁ, সকলেই তোমরা দেখো বাই করে ম্যাক্সিমাম তোমরা ফিডব্যাক দিয়েছো যে বুকটি বেস্ট বুক এলডিসি এবং এমটিএস ক্লিয়ার করার জন্য, তার জন্য আমি খুবই আনন্দিত। কিন্তু তখনই আমি ভালো বেশি আনন্দিত হব যখন তোমরা সকলেই ক্লিয়ার করতে পারবে। ওকে, আর আমার এতটুকু বিশ্বাস, আমাদের টিমের এতটুকু বিশ্বাস, এই বুক তিনটি বুক তোমাদের এলডিসি ক্লিয়ার করতে এমটিএস ক্লিয়ার করতে মুখ্য ভূমিকা পালন করবে। এই তিনটি বুক, অল তিনটি বুক বেস্ট, ঠিক আছে? প্রথম বুকটি ইন্ডিয়ান হিস্টোরি, দ্বিতীয় বুকটি ইন্ডিয়ান জিওগ্রাফি, তৃতীয় বুকটি ইন্ডিয়ান কনস্টিটিউশন। ওকে, তিনটি বুক কিন্তু আমাদের মেইন এলডিসি এমটিএস ক্লিয়ার করার ক্ষেত্রে। তোমরা যারা এখনও বাই করোনি, ভিডিওর ডেসক্রিপশানে লিঙ্ক থাকবে, সেখান থেকে তোমরা অবশ্যই বাই করে নেবে। অনেক সময় কী হচ্ছে জানো, তোমরা কমেন্টস করছো যে লিঙ্কটি কাজ করছে না বা লিঙ্কটি একটু ডিস্টার্ব দেখাচ্ছে। কেন বলবো, লিঙ্কটি সবসময় কিন্তু বিজি থাকে। হ্যাঁ, সেই জন্য তোমরা একটু টাইম অপেক্ষা করে করে ট্রাই করতে পারো যদি প্রবলেম দেখা দেয়। ওকে, ডেসক্রিপশানে লিঙ্ক আছে, বাই করে নাও, কাজে আসবে। এতটুকু বলছি, তিনটি বইয়ের মূল্য বেশি রাখা হয়নি, তোমরা বাই করে নাও, পরে দিয়ে তোমরা বলবে যে দাদার কথাটা শুনেছিলাম, কাজে এসেছে। এতটুকু বিশ্বাস রাখো, তিনটা বুক একদম কিন্তু পুরো সিলেক্টেড করে বানানো হয়েছে, ইংলিশ এবং বেঙ্গলি দুটা ভার্সনই একসঙ্গে পেয়ে যাবে বুকটির মধ্যে, সিলেক্টেড করে বানানো হয়েছে। তাছাড়া লাস্ট 6 মান্থ নভেম্বর থেকে বলেছি স্টার্ট করতে, কারেন্ট অ্যাফেয়ার্স আপ টু এপ্রিল পর্যন্ত। জানুয়ারি ফেব্রুয়ারির ম্যাগাজিন আমরা পাবলিশ করে দিয়েছি, তোমরা সকলেই বাই করে নিয়েছ। আর 18 থেকে 20 তারিখ, এই মাসের মার্চের 18 থেকে 20 তারিখের মধ্যে, এই দুদিনের মধ্যে আমরা নভেম্বর ডিসেম্বর দুটা মাসের কারেন্ট অ্যাফেয়ার্স একটি ম্যাগাজিনের মধ্যে পাবলিশ করে দেবো। ওকে, তারপরে মার্চ মাসের আপডেট তোমরা পেয়ে যাবে, এপ্রিলের আপডেট ম্যাগাজিনও পেয়ে যাবে। ওকে, তা বইগুলোর সবগুলো লিঙ্ক কোথায় পাবে, ভিডিও ডেসক্রিপশানে পাবে। ডেসক্রিপশান কীভাবে চেক করতে আশা করি তোমরা সকলে জানো। হ্যাঁ, যদি কোনো সমস্যা হয় টেলিগ্রাম, আমাদের টেলিগ্রাম বা ইমেলে কমেন্টস করে জানাবে। ওকে চলো, 8 নম্বর কোশ্চেনটা কি, সিন্ধু সভ্যতার বৃহৎ স্নানাগারটির সন্ধান পাওয়া যায়। সিন্ধু সভ্যতার বৃহৎ স্নানাগারটির সন্ধান কোথায় পাওয়া যায়? পাওয়া যায় মহেঞ্জো দারু। হ্যাঁ, মহেন্দারুতে সিন্ধু সভ্যতার বৃহৎ স্নানাগারটির সন্ধান পাওয়া যায়। ওকে চলো, 9 নম্বর কোশ্চেনটা দেখো, সিন্ধু সভ্যতায় প্রচলিত ছিল না, সিন্ধু সভ্যতায় কী প্রচলিত ছিল না? সঠিক উত্তর হয়ে যাবে লোহা। হ্যাঁ, লোহার প্রচলন ছিল না সিন্ধু সভ্যতায়, তামারও ছিল, সোনারও ছিল, অভ্রেরও ছিল, সুতরাং স্রিফ লোহারই কিন্তু প্রচলন ছিল না। ওকে, ক্লাসটি যদি হেল্পফুল মনে হয় সকলে কিন্তু একটি করে লাইক করে দেবে এবং তোমরা অবশ্যই ক্লাসটি শেয়ার করে দেবে, ঠিক আছে? আর প্রতিদিন রাত্রি 8:30 সময় আমাদের ক্লাসগুলি অবশ্যই অ্যাটেন্ড করবে। আর গতকালকের ক্লাসটা কিন্তু কেউ মিস করবে না, যারা দেখুনি অবশ্যই দেখে নেবে, জব ওরিয়েন্টেড কোশ্চেনের উপরে। ওকে, খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, এই ত্রিপুরার অ্যাডমিনিস্ট্রেটিভ সেট আপ সম্বন্ধে আমরা বিস্তারিত আলোচনা করেছি। ওকে, অবশ্যই দেখে নেবে কিন্তু। চলো পরবর্তী কোশ্চেনটা দেখো, 10 নম্বর কোশ্চেন, সিন্ধু সভ্যতায় উল্লেখ নেই। সিন্ধু সভ্যতায় কিসের কথা এখানে উল্লেখ নেই, কোন যন্ত্রটির সিন্ধু সভ্যতায় উল্লেখ ছিল না? ঘোড়ার। হ্যাঁ, ঘোড়ার কোনো উল্লেখ ছিল না সিন্ধু সভ্যতায়। ওকে চলো, পরবর্তী কোশ্চেনটা দেখো, 11 নম্বর কোশ্চেন, সিন্ধু সভ্যতার রাস্তা সর্বনিম্ন চওড়া ছিল। সিন্ধু সভ্যতার রাস্তা সর্বনিম্ন চওড়া ছিল, কত ফুট ছিল সর্বনিম্ন চওড়া? 9 ফুট, ঠিক আছে? অপশন সি হবে সঠিক উত্তর, সিন্ধু সভ্যতার রাস্তা সর্বনিম্ন চওড়া ছিল 9 ফুট। ওকে চলো, পরবর্তী কোশ্চেনটা দেখো, 12 নম্বর কোশ্চেন, সিন্ধু সভ্যতার নিদর্শন পাওয়া গেছে। সিন্ধু সভ্যতার নিদর্শন পাওয়া গেছে কোথায়? অপশন সি হবে সঠিক উত্তর। হ্যাঁ, কালীবঙ্গানে, এটা কালীবঙ্গানে হবে। হ্যাঁ, কালীবঙ্গানে, কালীবঙ্গানে, হ্যাঁ কালীবঙ্গানে, ঠিক আছে? সিন্ধু সভ্যতার নিদর্শন পাওয়া গেছে কালীবঙ্গানে, অপশন সি হবে সঠিক উত্তর। ওকে চলো, পরবর্তী কোশ্চেনটা দেখো, 13 নম্বর কোশ্চেন, সিন্ধু সভ্যতার মানুষজন তামার অস্ত্র ছাড়াও ব্যবহার করত। তামার অস্ত্র তো ব্যবহার করতোই, তাছাড়া তামার অস্ত্র ছাড়া কিসের অস্ত্র ব্যবহার করত? পাথরের অস্ত্র। হ্যাঁ, পাথরের অস্ত্র কিন্তু ব্যবহার করত, তামার অস্ত্র প্লাস পাথরের অস্ত্র ব্যবহার করত। ওকে চলো, পরবর্তী কোশ্চেনটা দেখো, 14 নম্বর কোশ্চেন, হরপ্পা সভ্যতার
পূর্বসূরী ছিল, হরপ্পা সভ্যতার পূর্বসূরী ছিল কি? মেহেরগড় সভ্যতা। হ্যাঁ, মেহেরগড় সভ্যতা অপশন সি হবে সঠিক উত্তর। হরপ্পা সভ্যতার পূর্বসূরী ছিল কি? মেহেরগড় সভ্যতা। ঠিক আছে, আচ্ছা এই কোশ্চেনগুলো কিন্তু আমরা তোমাদেরকে এক্সটার্নাল নলেজ, এক্সটার্নাল না দ্যাট মিন্স কমন যে সিলেক্টেড কোশ্চেন সেগুলো কিন্তু আমরা ই বুকের মাধ্যমে প্লাস প্রথম প্রথম কিছু ক্লাসের মাধ্যমে তোমাদেরকে আমি প্রোভাইড করে দিয়েছি। তারপরে এই যে কোশ্চেনগুলো, এই কোশ্চেনগুলো কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে। হ্যাঁ, তারপরেও একটু ইম্পর্টেন্ট, ওই কোশ্চেনগুলোর তুলনায় একটু কমই ইম্পর্টেন্ট। হ্যাঁ, কেন আমি তোমাদের বলেছিলাম যে জিআরএসে একটি এক্সাম হয়েছিল আজ থেকে দেড় থেকে দু বছর আছে, সেখানে কিন্তু যে তোমাদের সিলেবাসের বাইরেও কিন্তু কিছু না কিছু দিয়ে দিয়েছিল জিআরএসে। সুতরাং এলডিসিতে যদি এমন হয় তাহলে এই কোশ্চেনগুলো তোমাদেরকে হেল্প করবে। ওকে, সুতরাং সবগুলো কোশ্চেন তোমাদের দেখতে হবে, ঠিক আছে। চলো পরবর্তী কোশ্চেনটা দেখো, হরপ্পা সভ্যতার সমসাময়িক ছিল, হরপ্পা সভ্যতার সমসাময়িক কী সভ্যতা ছিল, কোন সভ্যতাটি ছিল হরপ্পা সভ্যতার সমসাময়িক? সুমেরীয় সভ্যতা। হ্যাঁ, সুমেরীয় সভ্যতা অপশন ডি হবে সঠিক উত্তর। হরপ্পা সভ্যতার সমসাময়িক ছিল সুমেরীয় সভ্যতা। ওকে, চলো পরবর্তী কোশ্চেনটা দেখো, ষোলো নম্বর কোশ্চেন, হরপ্পা সভ্যতা ছিল, হরপ্পা সভ্যতা ছিল কী হবে? নগর কেন্দ্রিক। হ্যাঁ, বন্দর কেন্দ্রিক না, গ্রাম কেন্দ্রিক না, নগর কেন্দ্রিক ছিল। হ্যাঁ, হরপ্পা সভ্যতা ছিল নগর কেন্দ্রিক। ওকে, খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, এই কোশ্চেনটা কিন্তু এসে থাকে। হ্যাঁ, দেখে নেবে। চলো পরবর্তী কোশ্চেনটা দেখো, সতেরো নম্বর কোশ্চেন, হরপ্পা সংস্কৃতিতে পবিত্র স্থান ছিল, হরপ্পা, খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন কিন্তু দেখে নেবে, হরপ্পা সংস্কৃতিতে পবিত্র স্থান ছিল কি? হরপ্পা সংস্কৃতিতে পবিত্র ছাল ছিল সারের। হ্যাঁ, সারের পবিত্র স্থান ছিল সারের। ওকে, চলো পরবর্তী কোশ্চেনটা দেখো, আঠারো নম্বর কোশ্চেন, হরপ্পা সভ্যতা সমসাময়িক ছিল, হরপ্পা সভ্যতা সমসাময়িক ছিল কি? ব্রোঞ্জ যুগের। হ্যাঁ, কোন যুগের সমসাময়িক ছিল? ব্রোঞ্জ যুগের। ওকে, সতেরো নম্বর না পনেরো নম্বর কোশ্চেনটা আর এটা কিন্তু একটু ডিফারেন্স ওইটাই। হ্যাঁ, হরপ্পা সভ্যতা সমসাময়িক ছিল ব্রোঞ্জ যুগের, কোন যুগের বলে? ব্রোঞ্জ যুগের। আর কোন সভ্যতার হলে ওই কোশ্চেনটা হবে, ঠিক আছে, আর যুগের বলে কিন্তু ব্রোঞ্জ যুগের। ওকে, চলো পরবর্তী কোশ্চেনটা দেখো, উনিশ নম্বর কোশ্চেন, হরপ্পা সভ্যতায় মৃতদেহ, হরপ্পা সভ্যতায় মৃতদেহ কিসের কী করা হতো? সমাধিস্থল করা হতো। হ্যাঁ, সমাধিস্থ করা হতো, হরপ্পা সভ্যতায় যেসব মৃতদেহগুলো সেগুলিকে কিন্তু সমাধি করা হতো। হ্যাঁ, সমাধিস্থ করা হতো, অপশন বি হবে সঠিক উত্তর, ঠিক আছে। তাহলে আজকের ক্লাসে আমরা উনিশটি কোশ্চেন আলোচনা করে নিয়েছি, প্রত্যেক দিনে ক্লাসগুলোতে একটু বাড়িয়ে বাড়িয়ে কোশ্চেন তোমাদের জন্য নিয়ে আসবো, ঠিক আছে। আর বইগুলো প্লাস এই কোশ্চেনগুলো তোমরা ভালো করে দেখানো, 80% মার্ক তোমাদের কেউ আটকাতে পারবে না, এতটুকু আমাদের ভরসা। হ্যাঁ, আর বইগুলো কিন্তু ভালো করে দেখে নেবে তোমরা। ওকে, ভিডিও ডিসক্রিপশানে লিঙ্কগুলো পেয়ে যাবে। ওকে, তাহলে প্রত্যেক দিন রাত্রি সাড়ে আটটার সময় আমাদের ক্লাসগুলো অবশ্যই অ্যাটেন্ড করবে। আজকের জন্য এতটুকুই, ঘরে ভালো করে পড়াশোনা করবে। থ্যাংক ইউ, জয় হিন্দ, বন্দে মাতরম।